নেচার থ্রু লেন্স চ্যানেলে বন্ধুদের স্বাগত। ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ তিস্তা ব্যারেজের পশ্চিমে একটি জলাশয়ের পাশে যে সুন্দর পার্কটি তৈরি হয়েছে, সেই এই পার্কটি তৈরি হয়েছে ফাঁসিদা ব্লক উন্নয়ন পর্ষদ ও শিলিগুড়ি অপটিপেক নামে এক নেচার লাভার অর্গানাইজেশনের যৌথ উদ্যোগে। পরিযায়ী পাখিরা আসতে শুরু করে, সেই সময় থাকে পিকনিকের মরশুম। এখানে খুব বিচ্ছিরি রকমের মাইক বাজিয়ে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করা হয়, তাতে পরিযায়ী পাখিদের বসবাসের খুব অসুবিধাই হয়। দিন দিন পরিযায়ী পাখির সংখ্যা কমতেও থাকে। করেছে এই দুটো সংস্থা উদ্যোগ নিয়ে নিষিদ্ধ করেছে মাইক বাজানো, তাদের ব্রিডিং মরশুমে পিকনিক করা, যাতে এখানে পরিযায়ী পাখির সংখ্যা দিন দিন বাড়তে থাকে। ভিতরে ঢুকেই আপনারা দেখতে পাচ্ছেন আলামান্ডা বেঞ্চিত্তা, এই ফুল, কয়েক রকমের ফুল আছে। এগুলা সাধারণত মেক্সিকো, ক্যালিফোর্নিয়া, ফ্লোরিডায় দেখা যায়। আরও আছে বিভিন্ন রকম গাছ। এই চাঁদনি গাছের যে ঝাড় আছে, তার মাঝখান দিয়ে ঘুরে বেড়ানো যায়। ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন তিস্তা ক্যানেল, আর পশ্চিম দিকে বিকেলবেলায় সূর্যাস্তের মনোরম ছবি। আপনারা এই পার্কের সৌন্দর্য উপভোগ করুন। ভালো লাগলে ভিডিওটি লাইক দিন, আর এই ধরনের আরও যদি ভিডিও পেতে হয় আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করুন।